প্রথমে এটা আরেক লেয়ার দিয়ে দিব এরকম একটু ছোট। এখন এভাবে একটু মাথায় এঁকে দেব আর একটা ইট করে দেবো। এখন আমি এখানে ওর পাখাটা আর্ট করবো। ওকে এখন ওকে চোখ দেই, তারপরে ওকে এখন আমরা পা দেই এরকম করে কুইক কুইক, এরকম করে দেই দুইটা কুইক কুইক। এখন আমি এখানে প্লেসটা একটা স্কোয়ার শেপ বানাই দেব। এখন আমি এখানে একটা গোল দেবো যাতে একটা সুন্দর ডিজাইন হয়। এখন আমরা এটাকে কালার করবো। প্রথমে আমরা একটু অরেঞ্জ দিয়ে গলাটা কালার করবো, মেয়ে পাখি তো। এখন আমি এখানে লাল করে দিই। এখন আমি সবুজ নেই, পুরো কালার করি। গ্রে কালার নেব, পাটা এখন গ্রে করে দিই। টিয়া পাখি, এই দেখা একটা সুন্দর টিয়া পাখি। থ্যাংক ইউ। আমাদের পাখি দেখে আর গেছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।